খবরদার মা, তোর বাবা মা দই দিবি না বলে দিলাম তোকে আমি। তুই তো বিয়ের দিনকে তো আমার সাথে পালাইতে পারতিস, যেদিন তোর গায়ে হলুদ দিছিল। দেখুন বাবা মা দই দিচ্ছি, যে বাবা মা বিয়ে দিয়েছে, ওইসব জাল জুচ্ছির কথা মানে অন্য জায়গায় বলবি, ঠিক আছে? স্পষ্ট করে বলে দে না বাড়া, তোমাকে ভালোবাসিস না। অন্তত মনের ভিতর থেকে দুঃখটা তো মুছে যাবে, মুখে সত্যি কথাটা তো শুনতে পেলে। আমি তো মনে করি তোমাকে ভালোবাসিস। হঠাৎ করে এক সময় মনে পড়ে গেল আমার, যে শালা আমি ওর লেগে ঘরের ভিতরে চোখে পানি ফেলছি, আর ও অন্য ছেলের পানি ওর ফ্রিজে লোড করে লিছে। কথা বলা হয়েছে, এখন আমি চলে যাবো। এখন অন্য শাটার পেছিস না, আমাকে আর ভালো লাগে, আমার কথা তখন তিতো লাগবে তোর। যা যা যা, চল যা চল যা। তবে যাওয়ার আগে একটা কথা শুন, তোরা মেয়েরা হচ্ছিস মানে দুমুখো সাপ, যার যেদিকে পাবি তার সেদিকেই খাবি। তবে তুমিও শুনে রাখো, আমার কোনো দোষ ছিল না, বাবা মা দেখে শুনে আমার বিয়ে দিয়েছে, তাহলে আমি কি করবো? হ্যালো মাগি, বাবা মা তোর বিয়ে দিলা, তুই বিয়ে করলি কেন? তুই পালালি না আমার সাথে? ঘরের ভিতরে চারিদিকে লোকজন ছিল, জি তাতে করে কি করবো আমি? চারিদিকে লোকজন ছিল, গাঁর পাকা মারাচ্ছি নাকি? মিথ্যা কথা বলার আর জায়গা পেছি না লাই তো। তোকে মন দিয়ে জান দিয়ে ভালোবেসেছিলাম, ভেবেছিলাম তোকে বিয়ে করে তোর সাথে বাসর ঘরটা করবো আরাম করে, ঘরের ভিতরে লাইট বন্ধ করে দিয়ে মশারি টাঙিয়ে দিয়ে গুড নাইট জ্বালিয়ে দিয়ে তোর সাথে ফুল সজ্জাটা করবো, যাতে তোকে আর আমাকে মশাই না কামড়াক। আর তুই মাগি সেই আশায় আমার পানি ঢেলে দিছিস। দেখুন তোর বাপে দই দিছিস তো, তোমাকে তো বেই মারলো, তুই তো স্বার্থপর, নিজের সাঁতার লেবার লেগে তো তোকে বিয়ে করিস, আমি জানি না, সব জানি আমি। কি করবো তা আমার